হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি শুরু করছি আজকের একটা নতুন ভিডিও বাজিস কলোনি #মলয়ের। আর এটা হচ্ছে আমার 5 নম্বর ব্লগ। আর সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল কারণ হচ্ছে পাখির বাচ্চা হাঁড়ি থেকে বার করার ঠিক সময় আমরা অনেকেই জানি না। তার কারণে পাখির বাচ্চাকে কামড়ে মেরে ফেলে, তাই আমাদের জানা উচিত, খুবই দরকার। সবার পাখির বাচ্চা হাঁড়ি থেকে বার করার সময় আলাদা। যারা ভালো খাবার দেন, শখ করে পোষেন, তাদের আলাদা। আর যারা বেশি যত্ন করেন না, ভালো করে খাবার দেন না, দানা পানি ভালো করে দেন না, বা প্রত্যেক দিন জল চেঞ্জ করেন না, তাদের আলাদা। মানে যারা প্রতিদিন দানা পানি ঠিক করে দেন, মেডিসিন বাগেরা ঠিক করে দেন, পাখিদের যত্ন করেন, কেয়ার করেন, তাদের পাখি তাদের বাচ্চাদের কোনো দিন মারে না। এই বিষয় নিয়েই মূল আমাদের আজকের আলোচনা। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। আর তার সাথেই লাইক অ্যান্ড শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও বা এর থেকে আরও বেটার ভিডিও পেতে আমায় সাপোর্ট করুন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটায়। চলুন আমরা শুরুতেই জেনে নিই, যাদের পাখিকে ভালো খাবার দেন, ভালো দানা পানি দেন, তাদের পাখি বাচ্চাদের মারে না। তাদের পাখি বাচ্চা হাঁড়ি থাকে বার করার উপযুক্ত সময় আপনাদের 30 থেকে 35 দিন বা বেশিরভাগ হলে 40 দিন। তার বার করা নেবার আর একটা কথা, পাখির বয়স 25 থেকে 30 দিন হলেই কিন্তু পাখি আবার ডিম পাড়ার জন্যে তৈরি হয়ে যায়। তাও সমস্যা নেই, দু একটা ডিম পাড়া পর্যন্ত বাচ্চা হাঁড়িতেই থাকতে পারে, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা, আপনারা বাচ্চা পাখিকে অন্য খাঁচাতেও রাখতে পারেন 40-45 দিন পর, তাতে কোনো অসুবিধা হবে না। আমার এই 3টে পাখিকে দেখুন। আমার এই খাঁচাতে 3টে পাখি আছে, 3টে বাচ্চা পাখি। কিছুদিন আগেই বাচ্চা হয়েছে, মোটামুটি এটা 50 দিন মতন হয়ে গেছে। আমি এখনও এদেরকে আলাদা করিনি। একটাই কারণ আলাদা করিনি, এর বাবা মা এখন এদেরকে মারছে না আর সাথেই রেখেছে। 3টে বাচ্চাকে সাথে রেখেছে, এখনো পর্যন্ত এর বাবা এদেরকে খাইয়ে যায়, তো সেই কারণে আমি আলাদা করিনি। আর বন্ধুরা, আমি কিন্তু নিজের থেকে এদেরকে ভাঁড় থেকে নিচে নামাইনি বা কোনো কোথাও রেখে দিইনি। এরা নিজেরাই ভাঁড় থেকে বেরিয়ে এসছে, নিজেরাই দানা পানি খায়, নিজেরাই দানা পানি খাওয়া শিখেছে এবং এখনও এর বাবা এখন এদেরকে খাইয়ে দেয়। তো আমার কোনো সমস্যা হয়নি, তাই আমি এদেরকে আলাদা খাঁচায় দিইনি এখনো পর্যন্ত। এরপরে আসুন বন্ধুরা, যাদের পাখি বাচ্চাদের মারে বা পাখির পালক তুলে ফেলে, তাদের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময় হয় না বার করার। পাখির বাচ্চাকে বার করার কোনো নির্দিষ্ট সময় নেই। কেননা আপনারা যখনই দেখবেন যে আপনাদের পাখি পালক তুলে ফেলছে বা বাচ্চাদেরকে মারছে, মেরে রক্ত বার করে দিচ্ছে, তখনই আপনারা বাচ্চাকে হাঁড়ি থেকে বার করে নেবেন। হাঁড়ি থেকে বার করে নেওয়ার পর একটা মালসায় বাচ্চাগুলোকে রাখবেন এবং দেখবেন তার বাবা মা তাদেরকে খাওয়াবে। এবং যদি কোনো কারণে তার বাবা মা তাও মারছে, তার বাচ্চাকে মেরে রক্ত বার করে দিচ্ছে, তাহলে কি করবেন? বার করে নেবেন কাঁচা থেকে। যখন পাখির খাওয়ানোর সময় হবে তখন আপনি বাচ্চাগুলোকে দেবেন। তাদের যখন আবার খাওয়া হয়ে গেল তখন আবার বার করে নেবেন। কিন্তু এরকম করে কিছুদিন পর দেখছেন তারপরে আর খাওয়ালোই না, তারপরে দেখা গেল কিছুদিন পর আর বাচ্চাকে খাওয়াচ্ছে না, কিন্তু বাচ্চা নিজে থেকেও খেতে পারছে না, তখন আপনাকে করতে হবে কি, হ্যান্ড ফিডিং করাতে হবে। হ্যান্ড ফিডিং করিয়ে বাচ্চাকে খাইয়ে আপনাকে বড় করে তুলতে হবে, মানুষ করে তুলতে হবে। আর এইরকম হলে মা পাখি এবং বাবা পাখিদের ক্যালসিয়ামের পরিমাণ দেহে খুবই কমে যায়, একদম লো হয়ে যায়।
আর আমি যেইগুলো রিকমেন্ড করব, আপনারা যদি সেরকমভাবে আপনাদের পাখিকে সেইভাবে কোর্সটা করান বা মোটামুটি প্রত্যেকটা সময় এইভাবেই পাখির দেখাশোনা করেন, তো পাখির এরকম ক্যালসিয়ামের কম হবে না। তার জন্যে আপনার খাঁচাতে সব সময় ক্যাটেল ফিশ দিন 3 দিন নিয়ম করে 3 দিন ঘাস আর তুলসী পাতা পাখিকে দিন সকালবেলায়। আর 3 দিন আপনারা ক্যালসিয়ামের মেডিসিন দিতে পারেন। সেটা আমার রিকমেন্ড করে আমি মানে ভিডিও শেষে আমি আমার রিকমেন্ড মতন সেটা বলে দেবো, বা আপনাদের রিকমেন্ড মতোও দিতে পারেন। পাখির ক্যালসিয়াম আর কম হবে না, 100% পূরণ হবে। আর কোনো বাচ্চাকেও মারবে না বা বাচ্চাকে মেরে রক্ত বার করে দেবে না বা ডিমও নষ্ট করবে না, আর কোনো অসুবিধা হবে না। আর মিনারেল ব্লকও দিতে পারেন বন্ধুরা, এটাও একটা ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এটাও আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের খাঁচাতে। আর বন্ধুরা, এর পরেও যদি আপনাদের পাখির মোটামুটি সমস্যাটা একটু সমাধান হয়েছে বা পুরোপুরি সমস্যার সমাধান হয়নি, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে ইমিডিয়েটলি মেডিসিন কোর্স করাতে হবে, আর কোনো উপায় থাকবে না আপনাদের। তো ইমিডিয়েটলি আপনারা ব্রিডিংয়ে দেওয়া যাবে না, পাখিকে রেস্ট দিতে হবে। আর আপনাদের পাখিকে রেস্ট দিয়ে ঠিকভাবে মেডিসিন কোর্স করাতে হবে এবং কমপ্লিট কোর্স করাতে হবে আপনাদের পাখি। তাহলে আপনাদের পাখি আবার সুস্থ লাইফে ফিরে আসবে। যেমন ক্যালসিয়ামের জন্যে আপনারা ইউজ করতে পারেন ক্যালফালেক্স, আর আমি রিকমেন্ড করছি বার্ডস কেয়ার। আর বন্ধুরা, ভিটামিনের জন্যে সেল, আর আমি নিজে ইউজ করি বার্ডস নিট। এই দুটো আপনারা ভিটামিনের জন্য ইউজ করতে পারেন। আর বন্ধুরা, আপনাদের পাখির সঠিক যত্ন নিন, আপনাদের পাখি ঠিক ভালো হয়ে যাবে। আর বিস্তারিত মেডিসিনের ভিডিও আমি এই চ্যানেলে নিয়ে আসবো, এবং আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে সাপোর্ট করুন, এবং এই ধরনের ইনফরমেশান ভিডিও যাতে আপনাদের কাছে তুলে ধরতে পারি। যারা নতুন, যারা এই ভিডিও দেখে খুবই তাদের লাভ